আজিম চলেন ভিডিও শুরু করে। আমি দেখাবো আজকে একটা আমি জিনিস, কিন্ডার জয় খেলনা। এই যে এটা ফিশ ধরে মাছ, আর এটা একটু এই যে এটা এটা ফুল ধরতে যাচ্ছে ক্যাপ করা টমি, আর এটা জেরি, এটা পাথর ভাঙে, এটা হলো আর মাছ ধরে, একটা জুতা ধরেছে। আর এই যে এটার কালার হলো একটু লাল, একটু নীল, একটু সাদা, আর একটু পুরা সাদা বলে, মুখ একটু সাদা, একটু কালো, একটু হলুদ, একটু সবুজ, একটু কালো। এখানে অরেঞ্জ কালার, এখানে নীল কালো, এখানে নীল আবার নীল, আবার এখানে নীল, এখানে সাদা। এটা একটা সাদা হাত, সাদা ডান, সাদা পেট, সাদা মুখ, একটু নাক কালো, পরের কালার একদম এটা হলো নীল, এটা পাথর ভাঙে, এখানে একটু খয়েরি কালার, এখানে নীল, ওরে এখানে অন্য কালার। আর এটা একদমই যে এখানে একটু বেগুনি, আর এখানে নীল, আর এখানে খয়েরি, এখানে অন্যান্য কালার, লাল, এখানে কান খয়েরি, এখানে খয়েরি দেখছেন আপনারা, এখানেও নীল, আপনি এখানেও দেখছেন বেগুনি, এখানেও বেগুনি এ জায়গায়। আর এখানে একটা জুতার কালার একদম নীল, জুতা কালার নীল। এই যে আপনি এখানে দেখছেন একটা ফিশিং কন্টার ঘোড়ায় একদম খয়েরি কালার।